আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা একটা খামার শুরু করেছি এবং আমাদের খামারের জন্য কিছু গাভী সংগ্রহ করার চেষ্টা করেছি। আমরা সিরাজগঞ্জ এবং পাবনার অনেকগুলো খামার আমরা ভিজিট করেছি এবং অনেক গরু, কয়েকশো গরু আমরা সেখান থেকে দেখেছি। সেই গরুগুলো থেকে কোন গরুগুলো আমরা সংগ্রহ করেছি এটা নিয়ে কিন্তু আপনাদের অনেকের মধ্যে একটা কৌতূহল আছে। তো চলুন আমরা কোন গরুগুলো সংগ্রহ করেছি আমরা সেই গরুগুলোর সাথে একটু পরিচিত হই। চলুন। দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী, আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি, সবজি ফলমূল আমিষ সৃষ্টি। মাটির বুকে লাঙল চালায়, সবার পেটে অন্ন যোগায়। কৃষকের ঘাম আর শ্রমের কবিতা তুলে ধরে। কোনটা কোনটা কিনছি আমরা ঘুরে দেখা দেখছেন? কি রে লক্ষ্মী, কি হয়েছে তোর? কি ব্যথা ছিল? প্রচন্ড কথা হচ্ছে। এটা আদর দেন, এটা আদর দেন, আদর দেন, আদর দেন। কি রে ডাক্তার মনে বুঝছেন? হ্যাঁ, প্যান্ট পরা মানুষ না। না বুঝে আমি তো প্যান্ট পরে আসছি। এটা কিন্তু দুধ বের করতে হবে, কিন্তু বুঝতে পারছেন? খাওয়ায় কিন্তু দুধ বের করতে হবে, না খাওয়ায় কিন্তু দুধ বের করা যাবে না। এগুলো আমাদের পাবনা সিরাজগঞ্জ থেকে খুঁজে বের করা হয়েছে। আমাদের বাইজিদ সাহেব যে আছেন, বাইজিদ ভাইয়ের বলাতে আমরা এই গরুগুলো ওনাদের জন্য খুঁজে বের করে দিয়েছি। আমাদের এই গরুগুলো খুঁজতে যে আমাদের 8টা দিন সময় লেগেছিল পাবনাতে। অলমোস্ট আমরা 20 থেকে 25টা খামার ঘুরে এই গরুগুলো অ্যারেঞ্জ করতে পারছি। কারণ গরু অনেক আছে, বাট ভালো জাতের, ভালো মানের গরু, ভালো দুধের গরু খোঁজ করে বের করা খুব কঠিন একটা বিষয়। গরু কেনার সময় সবার আগে জাত এবং গরুর জাতটা সবার আগে নির্ণয় করতে হবে, এবং গরুর বয়সটা, কয় দাঁতের গরু আছে এবং দুধের পরিমাণটা, এই তিনটা সমন্বয় হলে ভালো। এবং যেই খামারিগুলো গরুর বাচ্চাদেরকে ছোটোকাল থেকে দুধ বেশি খাওয়ায়, সেই গরুর আপনার বডি স্ট্রাকচার দেখলে বুঝবেন যে এইগুলির বডির মধ্যে ভালো হিউমিডিটি এবং ওদের ক্যালসিয়াম প্রোটিন অবস্থা ভালো আছে। সেগুলো গরু কিনতে পারলে আপনাদের জন্য লস হবে না। কতগুলো গরু আছে আমাদের? আপনাদের এখানে 12টা গাভী আছে আমাদের, আর 3টা বকনা আছে। যেভাবে কষ্টটা করছিলেন, আমরা সেই কষ্টের গল্পটা শুনতে চাই। কষ্টটা হচ্ছে যে বাইজিদ ভাইয়ের রিকোয়েস্টে এবং মুরাদ ভাইয়ের রিকোয়েস্টে আমরা কিছু গরু দেখার জন্য প্রথম পাবনা, ফরিদপুর, ভাঙ্গুড়া, চাটমোহর অনেক জায়গায় গেলাম। তো অনেক জায়গায় দেখার পরে আমাদের পছন্দ মতো গরুগুলো আমরা মিলাতে পারছিলাম না, কারণ হচ্ছে গাভী যা বলতেছে সেই দুধের পরিমাণ আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা পরে শাহাদাতপুরে কিছু জায়গায় গেলাম, আমরা ওইখান থেকে বেছে বেছে কিছু গরু পারচেস করলাম বাইজিদ ভাইদের আর মুরাদ ভাইদের জন্য। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা এবং ওনাদের যত্নে এই গরুর দুধগুলো আরও ভালো হবে। কারণ এখন একটা জায়গা থেকে জার্নি করে আসছে, এখনও পুরোপুরি পরিপূর্ণ গরুর দুধ নামে না। এখন ওনাদের খামারে নিয়ে এদেরকে ঠিকমতো পরিচর্যা করলে আমরা যে টার্গেটের দুধগুলো কিনেছি গরুগুলো দুধ দিবে, সেটা আশা করি আসবে। আমরা এটা বলবো যে এই খামার যদি এই দুধগুলো যদি নিতে হয়, গরুকে ভালো মতো খাওয়াতে হবে এবং প্রোটিন, ক্যালসিয়াম এবং মিনারেল এবং ডক্টরের পরামর্শ আকারে গরুগুলো পালতে হবে রাখালের সাথে সাথে, এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে। ঘাস ছাড়া গরু সম্ভব না। সকালবেলা এই গরুটা 8টা-9টা দিচ্ছে দুধ, আর বিকালে 6টা, 5টা, 6টা দিচ্ছে, কারণ বাচ্চা ছোটো, বাচ্চাকে খাওয়ানো হচ্ছে। এই গরুটা সকালবেলা 10টা-11টা দুধ দিয়ে যাচ্ছে এখন, আর বিকালে 7টা দুধ দিচ্ছে আমাদেরকে। গাভী যেটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের, এখন এটা এই মুহূর্তে দুধ দিচ্ছে আপনার 21-22 লিটার দুধ সকাল বিকাল মিলে দিচ্ছে। এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটাও দ্বিতীয় বিয়ানের আমাদের গাভী। এটা এখন 18-20 লিটার দুধ নামছে এখন। আর এটা হচ্ছে আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ানই, কারণ হলিস্টিয়ান ফ্রিজিয়ান মিক্সিং এই গরুরে যা দেখতেছেন সব হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী এগুলো আমাদের। এই গরুটা এই মুহূর্তে আপনার 19-20টা দুধ নেমেছে, ঠিক এটা 25 লিটার দুধ উপরে যাবে এই গরুটা। এটাও দ্বিতীয় বিয়ানের গরু, এটার বাচ্চা ষাঁড় বাচ্চা। এই পরের গরুটা হচ্ছে বকটা বাচ্চা। এই গরুটা এখন 18 কেজি অলরেডি দুধ দিচ্ছে। আর এই গরুটা এখন 16-17তে দুধ আছে।
মানে এই গরুটা একটু আশা হয়েছে। আর ওই গরুটা এখন 18 কেজি দুধ দিচ্ছে অলরেডি আমাদের। এটা 18 কেজি দুধ অলরেডি দিচ্ছে, সকালে 9টা 10টা 11টা বিকালে 7টা দিচ্ছে। আর এই গরুটা সকালে দিচ্ছে 8টা, কারণ এটা বাচ্চা ছোট, তো এটার বাচ্চাটা একটু বেশি খাওয়ানো লাগতেছে এটার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার গাভীর বাচ্চা। এর বয়স এখন 22 মাস, আর 7 মাসে সে গাভীন, এখনও ঠিকমতো দাঁতে নেই, সে দাঁত পড়েনি এখন তার। এবং তার এখন মোটামুটি বডি ওয়েট বলা যায় 600+ আছে আলহামদুলিল্লাহ। আমরা এই গরুটা বিক্রির জন্য রাখি নাই, এটা মুরাদ ভাই এবং বাইজিদ ভাইয়ের ওন রিকোয়েস্টে গরুটা দেওয়া হয়েছে, এটা বিক্রির জন্য ছিল না। আমার এই গরুটার লক্ষ্মী চাপ, আমাদের এই গরুটার ন্যাচারাল অনেক ভালো হাইটের, এরকম গরু আপনি সচরাচর কোনো বেশিরভাগ খামারে পাবেন না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ইচ্ছার বিরুদ্ধে এই গরুটা আমরা দিয়েছি। আমাদের তারপরে দোয়া থাকলে এই গরুটার প্রতি যেন ওর মানে প্রতিফলক ওর মালিকের রেকর্ডটা ঠিক রাখে, কারণ আমাদের ইচ্ছা ছিল যে এই গরুটা আমাদের খামারে একটা সৌন্দর্য বৃদ্ধির জন্য, এবং সব কিছু মিলে আমরা এটা রাখছি। আপনি সচরাচর এই ধরনের সুন্দর গাভী আপনারা অনেকে দেখেছেন, গাভী আছে। এর মার রেকর্ড এখনও আছে, এর মা এখনও 27-28 লিটার দুধ দিচ্ছে রেগুলার প্রতিদিন 2 বেলায়। ওর মা হচ্ছে এটা এখন বকনা বাছুর, এখনো এটা বিয়ে নাই, 7 মাসের গর্ভবতী। এই বাছুরটা তো বড় হওয়ার কারণটা কি? এই গরুটা বড় হওয়ার কারণ হচ্ছে আমরা যখন এটা জন্ম হয়েছিল তখন ওর বডি স্ট্রাকচার অনেক ভালো ছিল। তখন আমরা আমাদের রাখালকে বলছি একে ভালো মতো দুধ খাওয়া, পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়া, সকালে মানে পেট ভরে দুধ, এবং আমরা একটা 3 টাইম দুধ খাওয়াইছি গরুটাকে, এবং পর্যাপ্ত ভালো দুধ খাওয়ানো হয়েছে। আর মার মোটামুটি 3 মাস যে দুধটা খাওয়ানোর পরে, এবং আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এই গরুটা কোনো ধরনের কোনো অসুখ বিসুখ আল্লাহর রহমতে পড়েনি, একটানা চলে যাচ্ছে। এইটা এবং আমার পাশে যে একটা গাভী দেখতে সেম, দুটোটাই আমাদের ঘরের বাচ্চা। তো আমরা অ্যাকচুয়ালি আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা যখন অনেক খামারিরা গরু হিটে আসলে গরুকে বীজ দেয়, এটা ঠিক না। একটা পর্যাপ্ত বয়স না হলে গরুকে বীজ দিলে ওই গরুটার বেশি বৃদ্ধি পাবে না, বড় হবে না। এখন আমরা চাচ্ছি যে এই মুহূর্তে যে জিনিসগুলো সুন্দর করে আমরা এটা মেনটেন করার জন্য। মানে আপনি আসলে বাছুরে দুধ খাওয়ায় কি রেজাল্ট পেয়েছেন? আমি বাছুরকে দুধ খাওয়াই এই যে এরকম সুন্দর একটা রেজাল্ট পাইছি, যেগুলো সচরাচর খামারিরা পায় না, না খাওয়ানো। এই বাছুরটা যদি আপনি দুধ কম খাওয়াতেন, বা সচরাচর নর্মাল খামারিরা যেভাবে খাওয়ায়, তাহলে এই বাছুরটার দাম কত হতো, আর এখন বা এটার কেমন আছে? সচরাচর যদি নর্মাল ফুড খাওয়াইতাম তাহলে এটার দাম সর্বোচ্চ 1.5 লাখ টাকা হতো, সর্বোচ্চ 1.5 লাখ। আর এখন যদি মার্কেট প্রাইস যদি যেতে যায় তো 5 লাখ টাকার কাছাকাছি এটার দাম আছে। আমরাও কিন্তু কিছু বাছুর কিনেছি, ঠিক এই বাছুরটার পাশে বয়সে ওই পাশে একটা বাছুর আছে, যে বাছুরটা আমরা কিনছি 90,000 টাকা দিয়ে। আবার ওইটারও কিন্তু চেহারা ভালো, স্বাস্থ্য ভালো, হ্যাঁ, সেও কিন্তু অনেক যত্ন করে। যদি সে যত্ন কম করতো তাহলে সেটা বাছুরের দাম হতো 60,000 টাকা। আর সেটা কিন্তু আপনি দুধ খাওয়ানোর জন্য আপনি কিন্তু ফিডব্যাকটা পাইলেন যে এত বড় একটা গরু, যে আপনার খামারের ভিতর সব থেকে উঁচু গরু, উঁচু গরু, এবং এ তো আরো উঁচু হবে, তাই না? এটা তো আরো উঁচু হবে। বন্ধুরা, আমরা যে গরুগুলো সংগ্রহ করেছি আপনারা সেই গরুগুলো দেখলেন। আসলে আমাদের জাভেদ কুরাশি ভাই, সাথে ইফতেখার ভাই, ওরা গিয়ে 7-8 দিন ধরে কিন্তু সিরাজগঞ্জ এবং পাবনার বিভিন্ন খামারে তারা ছিল, এবং তারা যেহেতু তারা বলেছে যে আমাদের দুধের গ্যারান্টি, যে এতটুকু দুধ হতে হবে, তখন কিন্তু তারা সেখানে গিয়ে থেকে সেই দুধটাকে তারা 6-7 দিন ধরে পরীক্ষা করে, এই পরীক্ষার ভিতরে দিয়ে কিন্তু অনেকগুলো গরু ছিল যে গরুগুলো এর থেকে ভালো হাইল্ড ছিল। ওরা তো বলেছিল 26 লিটার হবে, আমরা হয়তো সেটার 16, 17, 18 পর্যন্ত পেয়েছি। ওই গরুগুলো তো আমরা রিজেক্ট করে দিয়েছি যে না, আমরা এই গরুগুলো নিব না। আমরা অনেকের অ্যাডভান্স করেছি, কারণ এই ধরনের কার্যক্রমে গেলে কিন্তু অ্যাডভান্স করতে হয়। এবং এইভাবে কিন্তু আমাদের যে গরুগুলো আমরা এখানে সংগ্রহ করেছি, আপনারা আমাদের জাভেদ ভাইয়ের মুখে শুনলেন গরুগুলোর পরিচিতি। গরুগুলো দেখে কিন্তু সবার মনে একটা প্রশ্ন যে এই গরুগুলোর দাম কেমন। আসলে দামটা তো এক একটা গরুর এক এক রকম দাম। কোনোটার দাম আছে 1,60,000, কোনোটার দাম 1,80,000, কোনোটার দাম আছে 2,20,000, 2,25,000, 2,35,000, 2,50,000, 2,85,000 পর্যন্ত আমাদের এখানে গরুর দাম আছে। এছাড়াও আমরা চেষ্টা করেছিলাম, বা আমরা ওখান থেকে যে দামটা আমরা বলা করেছিলাম, বা যে দামে আমরা শিকার হয়েছিলাম, যখন গরুর হয়তো দুধ
বলেছিল 22 হয়ে গেছে 20, তখন কিন্তু আমরা গরু আবার বলেছি ভাই আপনার তো দাম কমে যাবে, ওই রেশিও অনুযায়ী আমরা দাম কমাই ফেলেছি। সব কিছু মিলে আসলে সিরাজগঞ্জ পাবনা থেকে গরু কিনতে গেলে ভাই 4 চক্ষু হলেও হবে না, চক্ষু থাকতে হবে অনেকগুলো, গরু চিনতে হবে, গরু জানতে হবে এবং ভালো একজন মানে খামার ভালো যে গরুর ব্যাপারী আছে তাদের কাছে যেতে হবে এবং তাদের সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলতে হবে যে যাতে ওরা আপনাকে ফাঁকি না দেয়। আমরা মোটামুটি চেষ্টা করেছি, আমাদের জাভেদ ভাই এবং আমাদের ইফতেখার ভাই সেভাবে চেষ্টা করেছে এবং ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা যে গরুগুলো কিনেছি ইনশাল্লাহ আমাদের খামারে গিয়ে অবশ্যই আমাদের খামারটা ভরে দিবে এরা বাচ্চা দিয়ে। ম্যানেজিং ডিরেক্টর মুরাদ হোসেন সোহাগের যে প্ল্যানিং আছে যে তার এখানে 500 দুধের গাভী থাকবে, 1000 গরু থাকবে, গরু দিয়ে বাছুর দিয়ে, এই যে তার যে প্ল্যানিং, আমরা সেই প্ল্যানিং অনুযায়ী কাজ করছি। সবাই আমাদের জন্য দোয়া করুন। আরও দেখলেন যে এই গরুগুলো আমরা ট্রাকে করে খুলনায় নিয়ে যাচ্ছি। আমরা নেক্সট একটা পর্বে আমাদের খামারে নিয়ে যাব এবং খামারে নিয়ে আমাদের খামারের প্রতিবেদনটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন। আরেকটা কথা যে আপনারা কমেন্ট বক্সে কিন্তু এমন কমেন্ট করবেন যে কমেন্টগুলো নিয়ে আমরা পরবর্তীতে আমাদের ডক্টর জহিরুল ইসলাম, ডক্টর মেহেদি হাসান মামুন, ডক্টর ফরহাদ হোসেন স্যার এবং সাভার ডেয়ারি খামারের লুৎফর রহমান খান স্যারকে দিয়ে আমরা সুন্দর করে পরামর্শ দিতে পারি, যেটা থেকে আপনাদের অনেক উপকার আসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী